দিয়ে দিছি, আস্তটাই দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, পারবে না মানে? হ্যাঁ ভালো মাল খাইছো, সামনে খাবে না? কি নষ্ট করা তো ঠিক না। হ্যাঁ, ওর বাবা খসখস করে আওয়াজ হচ্ছে। কেমন লাগে? হ্যাঁ, তুমি ভালো খানা পাইছো, খাও। ওরে বাবা, ওরে বাবা রে। আর ঘরের দিকে তাকানো কি? হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, অনেক বয়স, অনেক বড় হয়েছে। হ্যাঁ, অনেক বড় হয়েছে, অনেক বড়। আগে বললে ছিলে দিতাম, লবণ চাল মাখাই দিতাম। হ্যাঁ, ভিডিও তো করছি, ছবি তুলে কি করবো? ভিডিও করো। ভিডিও করছি তো। তুমি এখানে আসো, তোমার ভিডিও করি। এখানে যাও। বই করছে? হ্যাঁ, কামড় দিবে। হ্যাঁ বাবা, সেই দাঁত একদম। আমি আর মনে করেন 12-14 বছর আগে পাচ্ছি। 100 বছর এই দেখি ঘুরে এলাকার মানুষ না দেয়। কি অবস্থা? ছেলে না মেয়ে? ছেলে। কে তুমি চেনো? এই বানরটাকে চেনো? নাম কি জানো? হ্যাঁ, নাম জানো না? হ্যালো। খাওয়ার থেকে নষ্ট করে বেশি। খোলাই থাকে, তাদের কিছু কয় না, সামনে চলে। হ্যাঁ, কি অবস্থা?